আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি ইনভার্টার ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন, ফুল অটোমেটিক সিস্টেম। এই ওয়াশিং মেশিনটার কমপ্লেইনটা হচ্ছে আপনার কিছুক্ষণ চলে, দেখা যাচ্ছে মেশিন পাওয়ার অন করার পরে 10 মিনিটের মতন মেশিনটা আপনার চলে। দেখা যাচ্ছে পানি আসে, তো পানি এসে 10 মিনিটের মতন চলার পরে দেখা যায় পরে মেশিন আর কোনো কাজ করে না, তো এরর চলে আসে। তো এই জন্য আমি এটাকে জামা কাপড় দিয়েছি এবং এখানে ডিটারজেন্ট বক্সে ডিটারজেন্ট দিয়েছি। আর এটা মেশিনটার লিমিটটা হচ্ছে 10.5 কেজি। এটা ফুল অটোমেটিক সিস্টেম ইনভার্টার যেহেতু ওয়াশিং মেশিন, আর এটার প্রোগ্রামটা হচ্ছে টাচ সিস্টেমের। তো এখন আমি এটাকে পাওয়ার অন করে যে কটন আছে কটনে দিয়ে প্রথমে যেহেতু ফার্স্ট টাইমে কটন দেওয়া প্রোগ্রামে, তো কটনে দিয়ে আমি শুধুমাত্র এখানে স্টার্ট দিয়ে দিব। তো স্টার্ট দেওয়ার পরে এটা কিছুক্ষণ অপেক্ষা করব। যে প্রবলেমটা হয় এটা কিছুক্ষণ আপনার দেখা যায় চলে, 10 মিনিট চলার পরে আপনার দেখা যায় এটা এরর আসে। তো এরর এইটা বিভিন্ন মেশিনে বিভিন্ন মডেলে বা বিভিন্ন ব্র্যান্ডের এক এক ধরনের এররটা আসবে, সবগুলোতে একই এরর আসবে এরকম ব্যাপার না। তো এটা মোটামুটি এখন ওয়াশের জন্য সে ব্যালেন্স করছে যে কতটুকু জামা কাপড় দেওয়া হয়েছে, তো সেই অনুযায়ী সে একটা পানির লেভেল নেবে, যেটা ওয়াটার লেভেল। তো এইটা মোটামুটি আমি অন করেছি, এখনও সময়টা আসেনি। তো কটনে একটা সময় আসবে, দেখা যায় অনেক সময় 1 ঘন্টা 8 মিনিট 10 মিনিট সময় নিয়ে থাকে কটনে। তো এই সময় আসছে 1 ঘন্টা আপনার 8 মিনিট চলবে মেশিনটা। তো এখন দেখা যাচ্ছে ভিতরে আপনার পানি প্রবেশ করবে, এখনও পানিটা আসেনি। তো চালু দেওয়ার মিনিট খানেকের ভিতরে দেখা যায় এই পানিটা চলে আসে। তো যে ডিটারজেন্টটা দেওয়া হয়েছে, তো এই ডিটারজেন্টটা যখন দেখবেন লাগানোর পরে দেখবেন ডিটারজেন্টটা ধুয়ে নিয়ে যাবে ভিতরে। তো এখনই পানিটা আসবে, যেহেতু 1 মিনিটের মতনও হয়ে গিয়েছে। আর এটা খেয়াল রাখবেন লিমিট অনুযায়ী আপনার দেখা যায় জামা কাপড় যে পরিমাণ দিবেন এই ডিটারজেন্টটাও আপনার ওই আইডিয়া করে দিতে হয়, কারণ অতিরিক্ত যদি আপনি ডিটারজেন্ট দেন সেই ক্ষেত্রে দেখা যায় ড্রামে ওভারফ্লো হয়ে এই ডিটারজেন্ট বক্সের এদিক থেকে চলে আসে। এই জিনিসটা অনেকে ভুল করে থাকেন। তো এখন পানি আসছে, ডিটারজেন্টটা নিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো আমি একটু লাগিয়ে নিলাম ফুল ডিটারজেন্টটা যেন চলে যায়। তো এখন মোটামুটি চলে গিয়েছে। তো এখন আমার কিছুক্ষণ অবশ্যই অপেক্ষা করতে হবে, যেহেতু এটা এরর প্রবলেম আসে। এটা দেখা যায় ওনাদের কমপ্লেনটা হচ্ছে 10 মিনিটের মতন চলার পরে এররটা চলে আসে। তো এটা দেখা যায় 2-1 মিনিট সময় চলে গেছে। তো এখন মেশিনে পানি আসতেছে। তো এখন পানি আসা শুরু হয়েছে। তো এটা দেখা যায় আপনার পানিটা 2 মিনিটের ভিতরে ড্রামটা ফুল হয়ে যাওয়ার কথা। তো এটা এখন দেখা যাচ্ছে 8 থেকে 6 অলরেডি চলেও আসছে। তো এটা 6 চলে আসছে। এখন যেটা হচ্ছে 6 দেখা যায় আপনার যেখানে 2 মিনিটের ভিতরে আপনার পানিটা ফিল আপ হয়ে যাওয়ার কথা, যে লেভেলটা নিয়ে থাকে। তো এটা যেটা হচ্ছে এটা দেখা যায় আপনার 8 মিনিট 10 মিনিট যাবৎ শুধুমাত্র পানি ইন হতেই থাকে। তো পানি ইন হওয়া এটা বন্ধ হয় না যতক্ষণ পর্যন্ত মেশিন অন বা আপনার টাইমিংটা যেটা দেখাচ্ছে ততক্ষণ পর্যন্ত এই 6 এসেই থেমে আসে। 6 থেকে আর লড়ছে না। এটা এরকম 6 প্রায় আপনার 8 মিনিট ধরে এই 6 থেমে আসে। তো শুধুমাত্র পানি আসতেছে আর মেশিন ভিতরে আপনার ড্রাম ঘুরছে ওয়াশের জন্য। তো এরকম 6 অনেকক্ষণ থাকার পরে যেটা হয় আপনার 6 থাকার পরে ওই এররটা চলে আসে।
দেখা যাচ্ছে 8 মিনিট চলার পরে 8 মিনিট যাবত পানিটা আসার পরে ওই এররটা চলে আসবে। তো এটা এই এররটা হচ্ছে হলো এই চলে আসছে অলরেডি। তো E01 এই E01টা হচ্ছে যে সিগন্যালটা এটা আসে হচ্ছে E01টা হচ্ছে আপনার যখন ড্রেন পানিটা যখন ড্রেন হয়ে যাবে তখনই এই E01টা চলে আসবে। তো এই E01টা যখন চলে আসবে তখনই আপনারা বুঝতে পারবেন যে এটা পানিটা ড্রেন হয়ে যাচ্ছে। তো ড্রেন হয়ে গেলেই তখন এই সিগন্যালটা E01টা সিগন্যালটা চলে আসবে। তো এই পানিটা ড্রেন হওয়ার যে কারণ, অনেক সময় দেখবেন যে ড্রেন লাইনের পাইপটা যদি ড্রেন লাইনের পাইপ দেখা যাচ্ছে নিচের দিকে নামানো থাকে, এরকম E01 লেখা চলে আসবে। তো এটা দেখা যায় 8 মিনিট 10 মিনিট যাবত চলবে, চলার পরে দেখা যাবে আপনার E01টা সিগন্যালটা চলে আসে। অথবা ড্রেন লাইনে দেখা যাচ্ছে যদি পাইপ ফেটে যায় সেই ক্ষেত্রেও এরকম হতে পারে, দেখা যাচ্ছে আপনার পাইপ দিয়ে আউটসাইড দিয়ে যদি বের হয়ে যায়। কিন্তু এটা সেটা না, এটা যেটা হচ্ছিল আপনার পানিটা ড্রেন লাইন দিয়ে বের হচ্ছিল। তো একদিক থেকে পানিটা ইন হচ্ছিল, আরেক দিক থেকে আপনার আউট হয়ে যাচ্ছিল। এই হচ্ছে ড্রেন লাইনের পাইপটা। তো দেখতেই পাচ্ছেন এই ড্রেন লাইনের পাইপটা নিচের দিকে নামানো। এটা যেহেতু পাম্প করে ড্রেন করা হয়, তো এই পাম্প মোটরটা যদি এই ড্রেন পাইপটা যদি নিচে রাখা হয় সেই ক্ষেত্রে এরকম প্রবলেমটা হয়ে থাকে। তো এই ড্রেন পাইপটা এখানে লাগানো থাকে এই ক্লিপটার ভিতরে। তো এটা যে কেউ হোক এই জিনিসটা নিচের দিকে ড্রেন পাইপটা দিয়েছে। তো এইটা অনেকে ভুল করেও এই কাজটা করে যে ড্রেন পাইপটা নিচের দিকে দিয়ে ড্রেন করে দেয়, অনেক সময় খুলে দেয়। এটা কিন্তু এক ধরনের স্ক্রু লাগানো থাকে যেন এটা কেউ খুলতে না পারে। এটা আপনার কামরাঙ্গা স্ক্রু বলে। তো ওইটা ওই স্ক্রুটা লাগানো থাকে যেন না খোলা যায় সহজে। তো এটা অনেকে খুলে এই কাজটা করে যে ড্রেন লাইনটা নিচের দিকে দিয়ে দেয়। তো এইটা যখন এরকম দিয়ে দেয় তখন এই প্রবলেমটা হয় যে E01টা চলে আসে, দেখা যাচ্ছে পানিটা ইন হয়ে আরেক দিক থেকে আউট হয়ে যায়। তো এটা আপনারা যেটা করবেন, এরকম প্রবলেম হলে E01 চলে আসলে আগে ড্রেন লাইনটা চেক করবেন। তো এই চেক করে এই ড্রেন পাইপটাকে আপনার যেটা করতে হবে, এটা আবার আগের পজিশনে দিয়ে দিতে হবে। এটাকে ড্রেন লাইনটাকে পাইপটা খুলে ক্লিপের সাথে বাঁধিয়ে দিতে পারেন, অথবা টাই ক্লিপ দিয়ে লাগিয়েও নিতে পারেন। তো এটা লাগিয়ে নিলে তখন এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। এটা খুবই সিম্পল জিনিস, আপনারা যে কেউ চাইলে এই কাজটা করে নিতে পারেন। তো এটাকে আমি মোটামুটি এটা একটা টাই ক্লিপ দিয়ে আমি লাগিয়ে নিয়েছি এই পাইপটাকে। এখন শুধু এইখান থেকে একটা পাইপ আপনাদের যেটা করতে হবে জয়েন দিয়ে ওই ড্রেনেজ লাইনের সাথে লাগিয়ে দিতে হবে। তো তখন আর এই E01টা কিন্তু আসবে না। তো এইটা অনেকে দেখা যায় নতুন মেশিন কিনেও এই ভুলটা করে থাকে। তো এটা খেয়াল করবেন যে সমস্ত ওয়াশিং মেশিনে পাম্প মোটর ব্যবহার করা হয়, এই সমস্ত ওয়াশিং মেশিনের ড্রেন পাইপগুলো উঁচার দিকে দেওয়া থাকে, এটা পাম্প করে ড্রেন করা হয়।